এই যে কি সুন্দর কাঁঠাল ধরেছে গাছে। কাঁঠালগুলো ছোট ছিল, এখন অনেকটাই বড়। গাছের গোড়া থেকে রীতিমতো কাঁঠাল ধরেছে। পাকতে আর বেশি দিন নেই, হয়তো কিছুদিনের মধ্যেই পেকে যাবে কাঁঠালগুলো। এই যে গাছের গোড়ায় কাঁঠাল, এগুলো একটু ছোট ছোট, আর উপরে যেগুলো সেগুলো মাশাআল্লাহ বড় হয়েছে অনেকটা। এটা আরেকটা কাঁঠাল গাছ, চিকন একটা গাছে কাঁঠাল ধরেছে। সুন্দর একটা দুপুর, ঝকঝকে তপ্ত দুপুর। তবে বৃষ্টি হলে ভালো হতো, অনেক দিন বৃষ্টির দেখা নেই। আর এই যে কলা বাগান, এখানে একটা গাছ আছে, সেই গাছটা এই যে আমরা দেখছি যে গাছটা উপর থেকে ভেঙে গিয়েছে। এই গাছে একটা কলার ছড়ি আছে, এই যে কলার ছড়িটা দেখা যাচ্ছে, কলার ছড়া। তো গাছটা ভেঙে গেছে ঠিকই, কিন্তু আমি টাচ করে দেখেছি যে মজবুত আছে, মানে পুরোপুরি ভেঙে যায়নি। তবে বলা যায় না গাছটা কি বাঁচবে নাকি মরে যাবে। তবে দোয়া করছি যেন গাছটা বেঁচে যায়। অনেক সময় দেখা যায় যে গাছের ডাল গাছ নিজেই ঠিক করে ফেলে। যেহেতু মজবুত আছে, তো একটা আশা করা যায়, কারণ গাছের যে কলাগুলো, এগুলো এখন অনেকটাই মানে পেকে যাওয়ার পথে, সাগর কলা। দুঃখ লাগলো দেখে যে গাছটা কেন ভেঙে গেল, হয়তো কলার ভারেই ভেঙে গেছে। কিছু করার নাই। রোদেলা দুপুরকে ভালো লাগছে, কিন্তু পাখিদের অনেক কষ্ট, পশু পাখিদের কষ্ট। ওরা বৃষ্টি চায়, মানুষেরা বৃষ্টি চায়। একটা ঝুম বৃষ্টি দরকার। খুব ভালো হতো যদি বৃষ্টি হতো। চারিদিকে পাখিরা কিচিরমিচির করছে। আসলে গাছগাছালি থাকলে হয় কি, পাখিরা এসে বসে, কিচিরমিচির করে, খুবই ভালো লাগে। ঘুম থেকে উঠেই পাখির কলকাকলিতে মুখরিত হয়ে যায় চারপাশ। কলার পাতাগুলো খুব সুন্দর সবুজ। সবাই ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।